हेलो गाइस, तो आज के एक वीडियो निये एलाम कि एखाने एसे फील करलाम कि एरकम एक वीडियो दरकार। जारा चेन्नई बाइरे थेके आमादेर पश्चिमबंग थेके बा अन्य जायगा थेके एखाने ट्रिटमेंट कराते आसे स्पेशलि, तादेर जन्य एक भालो खुटिनाटी विषय निये एक वीडियो बनाब। तो प्रथमे भय, अनेके कनफ्यूज थाके, एक भय काज करे कि चेन्नई गिये कि करे, कोथाय उठब, कोथाय गिये हस्पिटाले कि करे पौंछब। तो प्रथमे पौंछने ब्यापारटा बोले नेई, आपनारा एयारपोर्टेओ जदि चेन्नई इंटरनैशनल एयरपोर्टे आसें, सेंट्रल रेलवे स्टेशन आसें चेन्नई एयरपोर्ट, अथवा अपनी जी रेलवे स्टेशन आसें ओखान अटो उबर सब ही पाने। जी अपनी अटोते आसें अटो वाला के बोले नबें कि ग्रीम्स रोड, GREAMS ग्रीम्स रोडे एपोलो हॉस्पिटल। तो एपोलो हॉस्पिटल कोथा जाबें एकटू नहीं, एपोलो ग्रीम्स रोडे प्रथम जी देखते पान इसे देखें ये फलो करबें। पेचने हमारे एपोलो हार्ट सेंटर, ये हार्ट सेंटरटाई मेन अपन के दिशा देखा कि हार्ट सेंटर डान दिक दिए चले गल, ओखान दिए चले गल ओमेंस, ओमेंस बिल्डिंग और चिल्ड्रेन बिल्डिंग। एखान पाए हेटे 5-7 मिनट तेल अटोवाला के क्यों बोलें स्टेशन के बाद एयरपोर्ट के ग्रीम्स रोड, जो ओमेंस बिल्डिंग ओमेंस हार्ट हम हार्ट और ये ठीक बाके मेन ब्लक एखान 5-7 मिनट पाए हेटे, और जो मेन ब्लक है मेन ब्लक एखान तीनटा दिशा। तब प्रत्येक देखो तरह जी हार्ट है एखे हार्ट और एदि डान दिखे ओमेंस 5-7 मिनट पाए हेटे अटो डिरेक्ट पोछाय, और बाँ दिखे मेन ब्लक 5-7 मिनट डिरेक्ट पोछाय। और एखे इसे क्यों करते हैं अपने डाक्टर अपना अनलाइन अपॉइंटमेंट कर एक नम्बर रेजिस्टर कर ओटीपी दी वेरिफाई कर ले संगे संगे आपके एक रेजिस्ट्रेशन जो कल जाए ओखे डाक्टर नाम बोलते हैं 300 टाका रेजिस्ट्रेशन फी एक बार अपने ओखे ना एखे इसे काउंटारे 300 टाका फी दिए ओमेंस रेजिस्ट्रेशन करते एक बार रेजिस्ट्रेशन कर लेना एक फाइल तैरी है 300 टाका दिए। और जो ना करते काउंटारे आधार कार्डटा नहीं आसबें, आधार कार्ड दिए अपन रेजिस्ट्रेशन हो जाए, तपर आपने कौन डाक्टर देखें सिलेक्शन। अपना जो गायनो डाक्टर देखान एदि ओमेंस बिल्डिंग दारुण दारुण सुमना मनोहर एक खूब एक्सपिरियंस डाक्टर आसे। और जी बाँ दिखे मेन ब्लगे जान, मेन ब्लगे गए अपनारा ओखे नीचे प्रचुर डेस्कटप रखा आज है, डेस्कटपे गए निजे टाइप कर निजे सेल्फ इनफरमेशन दिए रेजिस्ट्रेशन करते पारें, ऑनलाइन पेमेंट्स करते पारें, ओखाने लास्टे आपने सिलेक्ट करबें पे एट सेंटर 300 टाका, अथवा काउके हेल्प असिस्ट ओखाने प्रचुर आछे लोकजन ओखाने डेस्कटपे करे निते पारें, कोनो भय पावार किछु नेई। एटा गेलो रेजिस्ट्रेशन, तारपर आपनादेरके डाक्तारेर जन्य आलादा आलादा विभागे पाठानो हबे। एभाबे एसे पौंछाबें, और हार्ट सेंटारे एसे पौंछाले एर उल्टो दिकटाय एखाने थेके शुरू हबे होटेल। এখানে বাঙালি খাবার সব আছে, ডিম ভাত 100 টাকা থেকে শুরু, মাছ ভাত 140 থেকে শুরু, আর সবজি ভাত 80 টাকা থেকে শুরু, এরকম শুরু। আর এখানে ফুডের দোকানও পাবেন। আর আপনার আমি যখন ওমেন্স ব্লগের ভিডিওটা করব, ওমেন্স ব্লগের ভিডিওটা করব তখন আপনাদেরকে ওখানে বাংলা বাজার এবং ওখানে কোথায় থাকবেন সেটাও দেখাবো। আমি এবার আস্তে আস্তে দেখাবো কোথায় থাকেন না থাকেন। তো আমরা প্রথমে ডান দিকে ওই হার্ট সেন্টারের ডান দিকে মেন ব্লকটা দেখানোর চেষ্টা করছি, একদম এই মেন রোড থেকে দেখানোর চেষ্টা করছি ভিডিওটা। ওখান থেকে শুরু হবে আমাদের পায়ে হাঁটা রাস্তা, একদম সিধা 2-3 মিনিট। আপনারা পাশে দোকান দোকানগুলো দেখলে বুঝতে পারবেন, একটু এখানে ক্যান্টিন আছে, এখানে পুরো এখানকার সাউথ ইন্ডিয়ান। তো আমি একদম মেন ব্লকে দেখাচ্ছি কোথায় আপনাদের সেন্টারে কী কোথায় ডেস্কটপগুলো রাখা আছে, কী করে রেজিস্ট্রেশন করবেন, ভেতরে তো ফোন এলো না, যতটা পারবো আমরা দেখানোর চেষ্টা করবো। সঙ্গে মেন রোড দিয়ে যখন আসবেন এইগুলো তো দেখতে দেখতে আসবেন, একদম সামনে এই যে মেন ব্লক, এটা বাঁ দিকে পড়বে যখন হসপিটালের দিকে হাঁটবেন, আর ডান দিকে এই অ্যাপোলো 1। এই যে অ্যাপোলো 1টাকে বাঁ দিকে রেখে সোজা হসপিটাল, এই এটা হচ্ছে মেন ব্লক, আর পাশে সিন্ধুরি ব্লক।
এটা হচ্ছে আপোলো হসপিটালের মেইন বিল্ডিং। এই ওমেন্স বিল্ডিং এটাই। ওমেন্স বিল্ডিং এর পাশেই থাকবারে যে হোটেল আছে, এখানে একটা মার্কেট আছে, দেখবেন একদম পাশে পার্ক মাউন্ট একটা হোটেল আছে, আর এখানে এই যে পাশে চা ফা খাবার আছে। তো আমরা ওটা আগেরটা ছিল ওটা মেন ব্লক, এটা হচ্ছে ওমেন্স ব্লক, আর ওমেনের পরেই চিলড্রেন ব্লক। আর এখানে চায়ের চা বিস্কিট এসবের দামগুলো বললো, চা 10 টাকা, কোনো দোকানে 12 টাকা, কফি 15 টাকা, বিস্কিট 5, ভালো বিস্কিট শুরু, কেক 10 টাকা শুরু, একটু কস্টলি। আর এই যে পাশে যে হোটেল, এই হোটেলে ধরুন ডাল ভাত সবজি ভাত দিয়ে এখানে 100 থেকে শুরু, 80 থেকে শুরু। ডিম ভাত ওমেন্সের পাশে, ডিম ভাত 100 রুপিস। হ্যাঁ, সকালে ধোসা, প্লেন ধোসা 30 টাকা, পরোটা 15 টাকা পার প্লেট, চিকেন 140 থেকে 170 দিয়ে শুরু, আর মাছ 140। আর সামনেই এখানে একটা কাউন্টার আছে ধোসা ইডলি, তার পাশে একটা মোমো কাউন্টার আছে। এটা ওমেন্সের পাশে, ভয় পাওয়ার একদম কিচ্ছু নেই। এই যে সোজা রাস্তাটা দেখানোর হার্টে দেখিয়েছিলাম, একদম সোজা এই হাঁটা পথে এসে ওমেন্স হসপিটাল, আর এর পাশেই হচ্ছে পার্ক মাউন্ট হোটেল, এখানে থাকা জায়গা আছে। আর এই যে ওমেন্স হসপিটাল, এর পাশ দিয়ে চলে যাচ্ছে বাংলা বাজার, এখানে পুরো বাঙালি খাবার পাবেন। এই রাস্তার পায়ে হেঁটে 2 মিনিট আমি ওখানকার, ওখানেও থাকার জায়গা আছে বাংলা বাজারে, আর ওখানেও খাবার আছে, আমি ওই ওখানে গিয়ে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। পার্ক মন হোটেলটা একদম অ্যাপোলো ওমেন্স বিল্ডিং এর পাশে। আর এই যে অ্যাপোলো ওমেন্স বিল্ডিং, এই পাশ দিয়ে রাস্তাটা বাংলা বাজার, ওখানেও খাবার আছে, থাকার জায়গা আছে, এগুলো কাছে, ওমেন্সের হলে কাছে। আর মেন্সের হলে ওই দিকটা আমি দেখানোর চেষ্টা করব, ওখানে শ্রীকৃষ্ণ মেস, যাই হোক আপনাকে মেন কোনো ভয় না পেয়ে, সোজ কোনো ভয়ের কারণে একদম স্টেশন বা এয়ারপোর্ট থেকে সোজা আসতে হবে গ্রিমস রোড। গ্রিমস রোডে এসে হসপিটালে রেজিস্ট্রেশন 300 টাকা দিয়ে করতে, ওখান থেকে করে আসা যায়, এখানে সে ফোন নাম্বারটা বললে টাকাটা পেমেন্ট করলে হয়ে যায়, আদারওয়াইজ এখানে এসেও করা যায় কাউন্টারে, শুধু আধার কার্ডটা লাগবে। একবার ফাইলটা তৈরি হয়ে গেল, আইডি তৈরি হয়ে গেল, তারপর সেটা দিয়ে যেই ডাক্তারকে দেখানো হবে, যে টেস্ট চলতে থাকবে, পাশাপাশি পায়ে হেঁটেই ট্রাভেল করা যায়। তো আমি ভাবলাম কি এরকম একটা ভিডিও হয়তো হেল্পফুল হবে সবার জন্য বা ইনফরমেটিভ ভিডিও, সেই জন্য ভিডিও বানালাম, একদম স্কিপ না করে দেখতে থাকবেন ভিডিওটা। আর এটা এই যে মেন্সের যে গেটটা, এর সামনে উল্টো দিকের রাস্তাটা, ওই পারে মেন্স, ওই দিক দিয়ে যাবো মেন ব্লক, আর এপারে দেখো এই নিউ অন্নপূর্ণা হোটেল, এটা বাঙালি একদম পিওর বাঙালি খাবার পাওয়া যাবে। এই লাইন দিয়ে সোজা পরপর মেস, থাকবার জায়গা এবং হোটেল আছে, বাঙালি প্রচুর খাবার। আর ওই রুম ধরো 700-800 টাকা নন এসি থেকে শুরু, আর এসি নিতে গেলে 1200-1400-1800, হ্যাঁ এরকম রুম পাবে। আমি তো 1600 টাকা রুমে ছিলাম একদম ওমেন্সের ওখানে। তো এইরকমই এখানে রুম, ভয় পাওয়ার কিচ্ছু নেই, একদম গ্রিমস রোডে এলে হাতের মুঠোই সব পেয়ে যাবে, একদম গ্রিমস রোডে আসতে হবে। ওই অ্যাপোলোর ওই মেন্সের গেটটা দেখা যাচ্ছে, এর পাশ দিয়ে এদিক দিয়ে মেন ব্লক, তারপর এর সব পাশে হাট, তার ওই দিক দিয়ে ওমেন্স ব্লক, তার অপোজিটে এই যে এখান থেকে টিকিট থেকে শুরু করে মার্কেট, থাকার জায়গা পরপর সব। এইবার এই যে অ্যাপোলো গেট, এখানে একদম এই দেখো দুর্গাপুর হোটেল, ভাত ডাল সবজি মাছ ডিম মাংস, সবজি ভাত 80-100 থেকে শুরু, মাছ ভাত 140 থেকে শুরু, আর ধরো চিকেন 170-180 থেকে শুরু, একটু কস্টলি, চা 10-12 টাকা, আমাদের মতো ছোটো না বড় গ্লাসে। তো এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, এখানে মোটামুটি বাঙালি খাবার পাওয়া যাবে, দেখে নাম দেখে বুঝে যাচ্ছে, এই টিএস কলকাতা মেস। ওকে, এই ওপরে রুম আছে, এখানে রুমও পেয়ে যাবে ওই 800-900 থেকে 1600-1700, এসি নন এসি হিসেবে ভাড়া, আর এখান থেকে টিকিটও কাটা যায়।
ওই শ্রী কৃষ্ণ মেস। আমরা প্রথমে এখানে নেমেছিলাম, ঠিক আছে, ওই যে গেটটা দেখালাম, এখন এই গেটটাতে চলে এলো মেন ব্লক। তার অপোজিটের রাস্তায় এইটা মেন খাবার হোটেল আর এই লজগুলো। আর এদিকে দেখো অ্যান্ডারসন ডায়াগনস্টিক ল্যাবের পরেই হার্ট সেন্টার, এরপরে মার্কেট, একটা মার্কেট আছে। আর এখানে অনেক ট্যুর ট্রাভেলস, ফ্রুটস থেকে শুরু করে সমস্ত এখানে, এর ভেতরেও থাকার জায়গা আছে। এই দেখুন এখানে, এটা একটা মার্কেট। রোমান্স বিল্ডিং এর পাশে যে এই হোটেলগুলো, এর পাশ দিয়ে যে বলেছিলাম বাঙালি বাজার, সেই বাঙালি বাজারটা এই জাস্ট। আর এখানে মাঝে ওষুধের দোকানও আছে বাইরে, মানে অ্যাপোলো হসপিটাল বিল্ডিং বাইরে। আমি এখন যে দোকানটাতে যাচ্ছি সেখানে আবার রাতে রুটি তোমার 6 টাকা পিস, আর পরোটা 20 টাকা পিস, 15 টাকা পিস। আর এখানে আবার ডবল ডিম দিয়ে একটা ডিম কারি হয়, 40 টাকা অনলি, ₹40 এক কারি। তো এটা এটা একদম কাছেই, এটা হচ্ছে ওমেন্স বিল্ডিং এর পাশে বাংলা বাজার বা বাঙালি বাজার যেটাই বলা হোক। তো ভয় পাওয়ার কিচ্ছু নেই, সব কাছেই আছে, না এলে যে ভয়টা সেটা কেটে যাবে, এখানে এলে প্রসেসের মধ্যে পড়লেই সব ভয় কেটে যাবে। বিল্ডিং এর পাশ দিয়ে রাস্তা দিয়ে এলাম, দেখবেন এখানে ইউনিটি মেডিকেলস, ওষুধের দোকানে, এর পাশেই এই যে বাঙালি। শুরুতে একটা শুভম মেস দেখতে পাচ্ছেন, আর এখানে আলু পেঁয়াজ সবজির দোকান আছে। এটা বাঙালি খাবারের দোকান, আর এখানে খাবার দোকান এবং এই যে রুম অ্যাভেলেবেল আছে, অনেক রুম, 800-900 থেকে শুরু করে। বাংলা বাজারের ভেতরে প্রচুর রুম থাকে, সব রুম ট্যুর অ্যান্ড ট্রাভেলস টিকেট রুমস অ্যাভেলেবেল বাংলা বাজার। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি মনে হয় না আর কিছু জানবার বাকি আছে। মোটামুটি একটা কনসেপ্ট তৈরি হলো বা একটা আইডিয়া তৈরি হলো কি আমরা অ্যাপোলোতে যদি আসি, চেনে অ্যাপোলোতে, তাহলে অ্যাটলিস্ট কোথায় থাকবো, কোথায় প্রথম যাবো স্টেশন থেকে। একটা কনসেপ্ট বা একটা আইডিয়া তৈরি হলো কি আমরা যদি চেন্নাই অ্যাপোলোতে আসি তো কোথায় গিয়ে উঠবো, ওখানে হোটেল পাবো কি না, কোন বিল্ডিং, অ্যাপোলো হসপিটালে কি কি। তো প্রথমে আমরা আসবো কোথায়, গ্রিমস রোড। গ্রিমস রোডে এসে যদি ওমেন্স হয় তাহলে হার্ট সেন্টারটাকে ফলো করবো গ্রিমস রোডে, ওর পাশ দিয়ে ওমেন্স, আর ওই পাশ দিয়ে ওর ডান দিক দিয়ে চলে গেলো মেন ব্লক। এইবার এখানে হার্ট সেন্টারে ওখানে ওর অপোজিটে থাকবার জায়গা, ওখানে থাকলে আমার মেন ব্লকে যেতে সুবিধা, আর এই দিকটাই থাকলে বাংলা বাজার বা ওমেন্স বিল্ডিং এর পাশে আমাদের ওমেন্স বিল্ডিং এ যাওয়ার সুবিধা। আদারওয়াইজ এখানে প্রচুর আছে, একটু কস্টলি আমি বারবার বলছি, ওই
ডাল ভাত সবজি কলকাতার মধ্যে 30-40 টাকা এখানে পাওয়া যাবে না, মিনিমাম 100 rupees। আর ইডলি ধোসা এগুলো তো পাচ্ছেন, প্লাস রুটি আছেই, বাঙালি খাবার মোটামুটি দেখিয়ে দিলাম কোথায় কোথায় আছে। তো ধন্যবাদ, আমি অ্যাপোলো হসপিটালের ওপর যে ভিডিওটা একটা তৈরি করলাম সেটা আমি শেষ করছি। থ্যাংক ইউ দেখার জন্য।